নমস্কার, শুভ সন্ধ্যা। আমার প্রথম নিবেদন কবি মন্দাকান্ত সেনের অর্জুন কৃষ্ণচূড়া কথা। অর্জুন গাছ একা ছিল ওই মাঠে, আর্য পুরুষ আভিজাত্যের দম্ভ, নতজানু হলো সব গাছ তার কাছে। এইটুকু শুধু কাহিনীর আরম্ভ। কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ? যুবতী হলো সে কয়েক বছর পরে। সাঁওতালি মেয়ে খোপায় তীব্র লাল, অর্জুন তাকে চাইলো আপন করে। নতজানু হবে এমন মেয়ে সে নয়, বসন্তে সে তো একাই নিজেই সাজে। আর্য পুরুষে আসক্তি নেই তার, ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে। খোপা থেকে খসে গত রাত্রির ফুল, ঝির ঝিরে পাতা পোশাক বুনেছে তার। অর্জুন সে যে আর্য পুরুষ, ভাবে সব সুন্দরী একা তার অধিকার। অর্জুন গাছ চেয়ে দেখে দূর থেকে, কৃষ্ণচূড়া হৃদয়ে ঝরছে রোজ। রূপ দেখে তার ধাঁধায় দুখানি চোখ, ভাবে কবে পাবে ওই হৃদয়ের খোঁজ। কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি। কৃষ্ণচূড়া জেদখানি বড় বেশি, অভিমান সেও বিকবে না কারো কাছে, বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী। যদিও কাহিনী এমন সহজ নয়, অর্জুনে শুধু বাকল ঝরছে ঝরে, সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে যাবে, আর্য পুরুষ হার মানে অন্তর। পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো। আমাকে চিনতে ভুল করো না হেরিজু, রক্ত ঝরালে বাকুল খসিয়ে ডেকো। আমার দ্বিতীয় নিবেদন কবি মল্লিকা সেনগুপ্তের পুরুষের গান। আমার প্রেমের ধরন একটু আলাদা। তোমার গোলাপ কাঁটায় আমাকে বেঁধলে, সে কাঁটা যেন গো তোমার হৃদয়ে বেঁধে। আমার লাশ্য লড়াই তোমার হিললে, পুরুষ তুমি যে আমার কপাল গড়ছ, পুরুষ তুমি যে নৌকো চালাও, পুরুষ তুমি যে ভালোবাসা দিয়ে মারো, কে তোমাকে এত অধিকার দিল ঠালাও। বলেছিলে তুমি চিরদিন ভালোবাসবে, সব মিছে কথা, সব কি শীতের কুয়াশা? রোদ উঠলে বাতাসে উঠাও, তোমার আদর সোহাগ এমনই দুরাশা। তোমাকে দেখেছি আকাশের মতো ব্যক্ত, তোমাকে দেখেছি রৌদ্রের মতো তপ্ত, তোমাকে দেখেছি কসম মালিঙ্গনে, তোমাকে দেখেছি বরফ এবং আগুনে। পুরুষ তোমাকে ভালোবাসি তাই ঝগড়া, নিষ্ঠুর তুমি সনাতন মনোভঙ্গি। বুঝতে পারো না মেয়েরা পাল্টে যাচ্ছে, শুধু তোমরাই আজ রয়ে গেলে জঙ্গি। তোমার জন্য শীতেই রক্ত চিহ্ন, তোমার সঙ্গে পড়েছি সতীর চিতায়, তোমার স্মৃতিতে আলু চাল খাওয়া বিধবা। আমার জন্য তুমি কি করেছো মিতা? তুমি কি আমাকে সত্যি ভালোবাসো? ভালোবাসো যদি কেন বা বুঝতে পারো না, তোমার মতোই আমিও একটি মানুষ, আমার রয়েছে রক্ত মাংস ধারণা। ও পুরুষ তুমি এত দাম্ভিক কেন গো? কখন তোমার পান থেকে চুল খসবে সেই ভয়ে আমি তটস্থ। তুমি সহসা ব্যথা দাও, তুমি দাও শ্লেষ ব্যঙ্গ। আমার তৃতীয় নিবেদন কবি চিত্তপ্রিয় চ্যাটার্জির সুপ্ত ভবিষ্যৎ। তোমার মনের সুপ্ত ভবিষ্যৎ বলো না, এখন বলো না, এখনো সূর্যাস্ত হয়নি, পৃথিবীতে নামিনি আধা প্রখর দিবালোক। তোমার গোপন ইচ্ছায় হয়তো ম্লান হয়ে যাবে, তার চেয়ে অনেক ভালো মহাকাশের অন্ধকার।
তোমার ব্যথিত কণ্ঠস্বরে গম্ভীর সুর আছে, নেই শুধু ভাষা, নেই চির আকাঙ্ক্ষিত অন্তরের আশা। বিদীর্ণ হোক হৃদয় তোমার, তবু আধার না নেমে এলে বলো না, কিছুই বলো না। তোমার স্বপ্নের পথ আজ আর ছবি নয়, পৃথিবীর পথে পথে পাই তার সন্ধান। তবে এক অতৃপ্ত বাসনা নিঃশব্দে ম্লান করে দেয় তোমার নির্বাক ছবিকে। বলো না সে কথা, বলো না। মেঘে মেঘে বিদায়ের রং, তোমার অন্তরে ব্যর্থতার অভিমান, অহংকার যৌবন, সাফল্যের প্রতি পদক্ষেপে তোমায় করেছে নিঃস্ব। তাই আজ ফিরে এলে হতাশার তীব্র বিষ অমৃতে শুদ্ধ করে নিতে। ভুলো না তোমার অতীত, ভুলো না। সূর্য ডুবে গেছে, সমস্ত পৃথিবী এখন শুয়ে আছে আধারের কোণে, আলোকের চঞ্চলতা রূপহীন নিরম্বরে, চিররাত্রির কাছে এ যেন আলোকের চিরন্তন আত্মসমর্পণ। যা কিছু লজ্জা তোমার, ঢেকো না, এখন ঢেকো না। নমস্কার।